হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমরা ইতিপূর্বে অ্যালফাবেটস নেম শিখে ফেলেছি। অলরেডি আমরা আমাদের ইংরেজি শিক্ষার যাত্রা শুরু করে দিয়েছি। অ্যালফাবেটস নেম এখন আমার সকল শিক্ষার্থী ও সম্মানিত ভিউয়ার্স সবাই জানেন। আমাদের অ্যালফাবেটগুলো কেমন সাউন্ড করে। দ্য ফনিক সাউন্ডস অফ অ্যালফাবেটস। সো লেটস গেট স্টার্টেড। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই বলে থাকি এইটা কেমন সাউন্ড করে, বি কেমন সাউন্ড করে, কেমন উচ্চারিত হয়। আমরা যদি আমাদের এই সাউন্ডগুলো শিখে ফেলি তাহলে আমরা এই লেটার বা অ্যালফাবেটগুলো আমরা ওয়ার্ডে এবং সেন্টেন্সে ইউজ করতে পারবো। বাক্যে এবং শব্দে আমরা ইউজ করলে তখন আমরা যদি সঠিক উচ্চারণগুলো করতে পারি তাহলে আমাদের ইংলিশ হয়ে যাবে অনেক স্মুথ, অনেক স্মার্ট এবং আমরাও নেটিভ স্পিকারদের মতো ইংলিশ বলতে পারবো। সো এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা সঠিকভাবে ইংরেজি শিখতে চায়। সো প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি সঠিকভাবে শুদ্ধভাবে ইংরেজি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে এবং আমি কথা দিচ্ছি অবশ্যই ভিডিও শেষ হলে আপনি বলতে পারবেন যে সঠিকভাবে কোন বর্ণ, কোন অ্যালফাবেট কিরকম সাউন্ড করে। প্রথমে আমরা এই থেকে শুরু করব। এই আ আ আ, বি বা বা বা, সি খা খা খা, ডি ডা ডা ডা, ই এ এ এ, এফ ফা, জি গা গা গা, এইচ হা, আই ই ই ই, জে যা যা যা, কে খা, এল লা লা লা, এল লা লা লা, এম মা মা মা, অথবা আরো ভালো করে বলতে চাইলে এন না না না, অথবা ও অ অ অ, ফি ফা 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 ফা, কিউ খ খ খ, আর র র র, এস সা, ঠি ঠা ঠা ঠা, ইউ আ আ আ আ আ, ভি ভা, ডাব্লিউ ওয়া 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 ওয়া, এক্স খস, ওয়াই ইয়া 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 ইয়া, জেড যা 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 যা। এবার আমরা যদি এগুলো আমাদের কোনো ওয়ার্ডে সেন্টেন্স ইউজ করি সেটা কেমন হবে আমরা একটু দেখে নিই। যেমন আমরা যদি বলি আ আ আ আ আ আপেল, বা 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 বল, খা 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 cat, da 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 doll, e e e e e elephant, fan, g g g g g girl, hand, e e e e e insects, j j j j j jar, k k k k k kite, l l l l l lamp, m m m m m mango, n n n n n net, o o o o o orange, p p p p p pencil, paper, k k k k k quail, white, r r r r r red, sun, t t t t t telephone, television, a a a a a umbrella, v v v v v van, wa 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 water, water, x
X-ray. Yeah. Yellow. Zebra. ওকে ভিউয়ার্স এবং প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখন জেনে গেছো যে প্রত্যেকটা লেটার কিভাবে সাউন্ড করে, উচ্চারিত হয়। তাহলে এখন থেকে আমরা কোনো শব্দ যদি তৈরি করতে চাই, ওয়ার্ড বানাতে যাই, ওয়ার্ড মেকিং এ আমাদের উচ্চারণ করতে কোনো সমস্যা হবে না। আমরা স্পেলিং করার পর আমরা সঠিকভাবে উচ্চারিত করতে পারবো। সো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং প্র্যাকটিস করবে। বারবার ভিডিওটি পজ করে একটু আটকে নিয়ে সবাই প্র্যাকটিস করবেন। আশা করি এই ভিডিও থেকে সবাই উপকৃত হবে এবং পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও পেতে চান সে সম্পর্কে অবশ্যই সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।